হ্যালো এভরিওয়ান, ইয়ার লোবিংয়ের একটা ডেমনস্ট্রেশনের ভিডিও তোমাদের দেখাচ্ছি। কান কেটে গেছে, দেখো ভুল করতে করতে কানটা কেটে গেছে। এবার আমি কি করে সেটাকে পেস্ট করছি সেটা আমি তোমাদের দেখাই। দেখো এইভাবে পেস্ট করা হচ্ছে, একটা টুথপিক দিয়ে লোশনটা দিয়ে পেস্ট করা হবে। তোমরা যদি কেউ করতে চাও তো আমার নাম্বারে যোগাযোগ করো। আমার নাম্বার 8777780740। দেখো কীভাবে আমি পেস্ট করছি। পেস্ট করলাম, পেস্ট করার পরে এবার দেখতে পাবে শুকিয়ে গেছে। দেখো শুকিয়ে গেছে কীভাবে, কানটা পুরো কাটা, কানটা পুরো জুড়ে গেছে। তো আমি এই কাটা কানের পাশে জায়গা রয়েছে সেখানে আমি একটা পিয়ার্সিং, পরিষ্কার দেখা যাচ্ছে, একটু আবছা আবছা লাগছে না? যদি কেউ করতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। 8777780740। এবার দেখো পিয়ার্সিং পাশে করে দিয়েছি। যোগাযোগ করো তো ঠিকই আমার সাথে 8777780740। এটা আমার নাম্বার।